তো এখানে আছে দুটি মিভির বেস্ট সাউন্ডবার। তো একটি হলো মিভি ফোর্ট S16 যেটা 16 ওয়াটের একটি সাউন্ডবার, এবং এখানে রয়েছে মিভি ফোর্ট S24 যেটা 24 ওয়াটের একটি সাউন্ডবার। আর এই ভিডিওটিতে থাকছে এই দুটি সাউন্ডবারের সম্পূর্ণ কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। তো ফার্স্ট অফ অল আমি এই দুটি সাউন্ডবারের কম্পারিজন ভিডিও করব, এবং এরপর আমি এই দুটো স্পিকারের সাউন্ড টেস্ট করব, এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটি সবচাইতে ভ্যালু ফর মানি একটি সাউন্ডবার। তো একদম ফার্স্টে আমি আসছি মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিতে। তো এই সাউন্ডবারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন মিভির ব্র্যান্ডিং। এছাড়া আপনারা একদম ফ্রন্টেই পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডিভার্সের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে। সাউন্ডবারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন, এরপর পাচ্ছেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এবং একদম শেষে থাকছে একটি মোড বাটন। তো এই সাউন্ডবারটিতে থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, ইউএসবি মোড, টিএফ কার্ড মোড, তো বিভিন্ন মোডস। তো এই বাটনটির মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এবং একদম টপে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন। সাউন্ডবারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, এরপর পাচ্ছেন আপনারা টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে ইউজ করতে পারেন। এবং একদম নিচে পাচ্ছেন একটি ইউএসবি স্লট, এবং সব শেষে থাকছে ডিসি 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট। এবং এই সাউন্ডবারটির একদম নিচে থাকছে দুটি রাবারের স্ট্যান্ড। তো মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটির কথা যদি বলা যায়, তো এই সাউন্ডবারটিরও একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন মিভির ব্র্যান্ডিং। এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডিভার্সের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন S16 এর মতোই কিন্তু একটি ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। এছাড়া একদম টপে আপনারা পাচ্ছেন সেম বাটন ফাংশন। তো একদম ফার্স্টে পাচ্ছেন প্লে এবং পজ বাটন, পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এবং পাচ্ছেন একটি মোড বাটন। এছাড়া এই সাউন্ডবারটিরও একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট, এরপর পাচ্ছেন আপনারা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে ইউজ করতে পারেন। এবং একদম নিচে আপনারা পাচ্ছেন একটি ইউএসবি স্লট, এবং একদম শেষে আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট। এবং এই সাউন্ডবারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং পাচ্ছেন একটি মাইক্রোফোন। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো দুটি সাউন্ডবারই আপনারা পাচ্ছেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক ফিনিশ হওয়ার জন্য কিন্তু সাউন্ডবারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে। এবং ব্যাক সাইডের ডিজাইনটা দেখলে আপনারা ডিফারেন্ট দেখতে পাবেন। তো S16 কিন্তু আপনারা পাচ্ছেন এরকম একটা কার্ভ টাইপের ডিজাইন, কিন্তু এখানে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ স্লিম ডিজাইনের সঙ্গে। এখানে মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন কিন্তু একটা এরকম একটা সিলভার কোট ডিজাইনের সঙ্গে, এবং দুটি সাউন্ডবারই কিন্তু আপনারা পাচ্ছেন হেড টার্নিং ডিজাইনের সঙ্গে। তো এখানে যে আপনারা ফিনিশটা পাচ্ছেন, তো এই ফিনিশটার জন্য কিন্তু S24 এই সাউন্ডবারটিকে সহজেই চেনা যায়। তো যাই হোক, নট ব্যাড। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, দুটি সাউন্ডবারের বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন, এবং সম্পূর্ণ একটা ক্লাসিক ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবার দুটির বিল্ড কোয়ালিটিকে পাবেন। এবং পোর্টেবিলিটির কথা যদি বলা যায়, তো এটা একটি 24 ওয়াটের সাউন্ডবার, বাট এই সাউন্ডবারটি কিন্তু যথেষ্ট পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাবেন, এবং একদমই একটা কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আপনারা পাবেন এই সাউন্ডবারটিতে। তেমনি S16 এই সাউন্ডবারটিতেও কিন্তু যথেষ্ট কম্প্যাক্ট একটা ফিলিংস পাবেন। তো স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো দুটি সাউন্ডবারে কিন্তু অনেকটাই ক্লোজ স্পেসিফিকেশনস আপনারা পাচ্ছেন। তো একদম ফার্স্ট টাইম আসছে ব্লুটুথ ভার্সনে। তো এই দুটি সাউন্ডবারে ব্লুটুথ ভার্সন কিন্তু আপনারা পাচ্ছেন 5.1 এর সঙ্গে, এবং ওয়্যারলেস রেঞ্জও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুটি সাউন্ডবারে 10 মিটারের সঙ্গে। পাওয়ার আউটপুটের কথা যদি বলা যায়, তো মিভি S16 এই সাউন্ডবারটিতে আপনারা 16 ওয়াটের সঙ্গে পাচ্ছেন, অর্থাৎ একদম ফ্রন্টেই আপনারা পাচ্ছেন দুটি 8 ওয়াট প্লাস 8 ওয়াটের স্পিকার। এবং মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটি আপনারা পাচ্ছেন 24 ওয়াটের সঙ্গে, অর্থাৎ একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন 12 ওয়াট প্লাস 12 ওয়াটের দুটি স্পিকার। এছাড়া এই দুটি সাউন্ডবারে আপনারা পাচ্ছেন ওয়্যারলেস মিউজিক স্ট্রিমিং ভায়া ব্লুটুথ অপশন। দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন 2.0 চ্যানেলের সঙ্গে। মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটি এবং মিভি ফোর্ট S24 এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো স্টেরিও সাউন্ড হওয়ার জন্য কিন্তু দুটি সাউন্ডবারে যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটি আপনারা পেতে পারেন। থাকছে দুটি সাউন্ডবারই প্যাসিভ রেডিয়েটর। ইনবিল্ট ব্যাটারির কথা যদি বলা যায়, তো মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন 2000 mAh এর ইনবিল্ট ব্যাটারির সঙ্গে,
কিন্তু অন্যদিকে মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন 2500 mAh এর ইনবিল্ট ব্যাটারির সঙ্গে। প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায় তো মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিতে আপনারা প্লেব্যাক টাইম পাবেন 6 আওয়ার্স অর্থাৎ 6 ঘন্টা, এবং মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাবেন 10 ঘন্টা প্লেব্যাক টাইম। দুটি সাউন্ডবারই কিন্তু আপনারা পাচ্ছেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট, অর্থাৎ হে গুগল এবং ওকে সিরি কিন্তু আপনারা এই সাউন্ডবারটিতে পেয়ে যাচ্ছেন। মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা কোনো ইনবিল্ড FM পাচ্ছেন না, বাট মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা FM এর সুবিধাটি পেয়ে যাচ্ছেন। প্রাইসের কথা যদি বলা যায় তো দুটি সাউন্ডবারই আপনারা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারেন। তো মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটি আপনারা পেয়ে যাবেন 1499 টাকা, অর্থাৎ 1500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে পারচেস করতে পারছেন, এবং মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটি আপনারা পাবেন 1999 টাকা, অর্থাৎ 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সাউন্ডবারটি পারচেস করতে পারছেন। এবং সবচাইতে বড় কথা হলো এই দুটি সাউন্ডবারই আপনারা পাচ্ছেন মেড ইন ইন্ডিয়ার, অর্থাৎ মিভি একটি ইন্ডিয়ান ব্র্যান্ড। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন এই ধরনের নতুন নতুন গ্যাজেটস, আনবক্সিং, রিভিউ এবং কম্পারিজন ভিডিও দেখবার জন্য। সো এরপর আমি এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি চেক করব, এবং বিল্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশনসের দিক থেকে তো আপনারা দেখলেন এই দুটি সাউন্ডবার কিন্তু একদমই ক্লোজ। তো সাউন্ড কোয়ালিটির দিক থেকে মিভি ফোর্ট S16 বেটার না মিভি ফোর্ট S24 বেটার, তো সেটাই দেখান। তো এই দুটি সাউন্ডবারের আনবক্সিং ভিডিও দেখবার জন্য এই ভিডিওটির ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারের আলাদা আলাদা আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। তো আমি অলরেডি মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য, এবং আপনারা এখন যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণই ফুল ভলিউমের সঙ্গে এবং শুনবেন ইন রুম সাউন্ড। সো লেটস প্লে। I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up on my thoughts, sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into the place. You wanna love me? Well then baby I could taste all the highs and the lows. No, you'll never be the same. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, on the highway, and on the driveway. It's a nice range, cause I got through the climb, I ain't right pain. And never seen the bush, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Little seed with the negativity, but I just gotta know about that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, I still go. Go, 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 তো এরপর আমি আসছি মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিতে। তো এই সাউন্ডবারটি আমি অলরেডি ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, এবং আপনারা যে সাউন্ডটা এখন শুনবেন সেটা সম্পূর্ণ ইন রুম সাউন্ড এবং সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। সো লেটস প্লে। You told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you
but my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me, well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're thinking about my side, maybe we could be okay. Okay, okay. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, on the highway, and on the driveway. It's a nice range, cause I'm down through the time, I invite pain. You never hear me, bitch, nah, I complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. And that's got key ingredients. Real sweet, you can never do me. Just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. তো আপনারা এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি শুনলেন। তো এখানে আছে মিভি ফোর্ট S16 এবং রয়েছে মিভি ফোর্ট S24। তো আপনারা যে সাউন্ডটা শুনলেন সেটা সম্পূর্ণ ইনরুম সাউন্ডের সঙ্গে, এবং এই দুটি সাউন্ডবারের ইনরুম সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ডিসেন্ট সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো এই দুটি সাউন্ডবারের ইনরুম সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। তো সাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি বলা যায় তো মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারের সাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন, বাট এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা অতটা ক্লিয়ার সাউন্ড কোয়ালিটির সঙ্গে পাবেন না। এছাড়া যদি আপনারা কোনো ডিজে সং বা কোনো ব্যাসের সং আপনারা প্লে করেন তো মিভি ফোর্ট S24 কিন্তু একটু ভাইব্রেশন আপনারা লক্ষ্য করতে পারেন, বাট মিভি ফোর্ট X16 কিন্তু কোনো ভাইব্রেশন আপনারা পাবেন না। যথেষ্ট ক্লিয়ার এবং ডিসেন্ট সাউন্ডের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে পাবেন। এছাড়া বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় দুটি সাউন্ডবারে কিন্তু একদম সেম বিল্ড কোয়ালিটির সঙ্গে পাবেন এবং পোর্টস ডিজাইন সব কিছু কিন্তু আপনারা সেম পাবেন। শুধু সাইজের দিক থেকে একটু ডিফারেন্স কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারে দেখতে পাবেন। তো মিভি ফোর্ট S16 থেকে মিভি ফোর্ট S24 সামান্য একটু লার্জ। এছাড়া কিন্তু সাউন্ডবার দুটির ডিজাইন বিল্ড কোয়ালিটি সব কিছুই সেম আপনারা পাবেন, শুধু স্পিকারের একটা ডিফারেন্স আপনারা পাচ্ছেন। আদারওয়াইজ কিন্তু দুটি সাউন্ডবারে একদমই আপনারা সেম ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির সঙ্গে পাচ্ছেন। তো প্রাইসের দিক থেকে একটা ডিফারেন্স আপনারা পাচ্ছেন। তো আপনারা যদি 1500 টাকার মধ্যে কোনো সাউন্ডবার পারচেস করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিকে পারচেস করতে পারেন, এবং 2000 টাকা যদি আপনাদের প্রাইস রেঞ্জ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিকে পারচেস করতে পারেন। তো ইনরুম সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা যথেষ্ট বেটার আপনারা পাবেন এই সাউন্ডবার দুটিতে। এছাড়া আউটডোরের সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার পাবেন এবং যথেষ্ট লাউডের সঙ্গে কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি আউটডোরে পাবেন। তো সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, দুটি সাউন্ডবারে কিন্তু যথেষ্ট বেটারের সঙ্গে পাচ্ছেন। জাস্ট মিভি ফোর্ট S24 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা একটু ভাইব্রেশন পাচ্ছেন। তো আমার পার্সোনালি মিভি ফোর্ট S16 এই সাউন্ডবারটিকে বেশি ভালো লেগেছে। পোর্টেবল ডিজাইন এবং এর সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার আপনারা এই সাউন্ডবারটিতে পাবেন। ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এই তিনটির মধ্যে কোন ফিচার্সটি আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।